আসসালামু আলাইকুম, আমি শাহিদ হাসান আবির, টেকনিক্যাল ডাইরেক্টর ফ্রি হুইলার্স ক্লাব বাংলাদেশ এফসিবি। তো আজকের পোস্টটা মূলত হচ্ছে চাকার অ্যালাইনমেন্টের ভুল হওয়ার কারণে ডাবল ডিস্ক বাইকগুলা প্রায় জ্যাম হয়ে যায় এবং খুব বড় কমপ্লেন আসতেছে যে চেইন অ্যাডজাস্ট করার পরে হুট করে আমার মাইলেজ কমে গেছে, কোনো একটা সার্ভিস করার পরে মাইলেজটা কমে গেছে। এটা কেন হয়? এটা মূলত কারণ হচ্ছে আপনার সঠিকভাবে চেইন অ্যাডজাস্ট কিংবা চাকার অ্যালাইনমেন্ট যদি ঠিক মতো না হয় তখন গিয়ে এই সমস্যাগুলো দেখা দেয়। তো আগে আমি দেখানোর চেষ্টা করব যে আসলে কেন এই আপনার চেইন অ্যাডজাস্টমেন্ট বা চাকার অ্যালাইনমেন্ট যদি ঠিক মতো না হয় তাহলে কেন এটা আপনার চাকাটাকে জ্যাম করে ফেলে। তো সেটার জন্য আমি এক্সাম্পল হিসাবে আমি নিজে একটা এক্সপেরিমেন্ট বানিয়েছি। তো একটা সিডি হচ্ছে এই ধরুন সিডিটা হচ্ছে ডিস্ক, এটা হচ্ছে বাইকের ডিস্ক, এটা হচ্ছে এই আপনার শ্যাফট, চাকার শ্যাফটটা। তো এখানে আমি একটা প্লাস ধরেছি, এটা হচ্ছে আমার ডিস্ক ক্যালিপার। এটা দিয়ে এভাবে চাপ দিয়ে ধরে মূলত আমরা ব্রেকটা করি। তাহলে দেখেন আমরা যদি একটু ফোকাস করি তাহলে একটা চাকার অ্যালাইনমেন্ট সঠিক থাকা অবস্থায় থাকে তো এরকম সে এভাবে সুন্দর মতো করে ঘুরতেছে, ব্রেক যখন করা দরকার তখন সে ব্রেক হচ্ছে। চাকাটা কিন্তু মুক্তভাবে ঘুরতে পারতেছে, দেখেন চাকাটা কিন্তু মুক্তভাবে ঘুরতে পারতেছে। কিন্তু যদি আপনার চাকার অ্যালাইনমেন্টটা যদি সঠিকভাবে না হয়, তাহলে আমি একটু যদি বাঁকায়া থাকে, তাহলে দুই পাশে সমান না হয়ে যদি একটু বাঁকায়া থাকে, তাহলে দেখেন তো এবার কি আপনার ডিস্কটা কি ব্রেকের মতো লাগতেছে না? তাহলে কিন্তু ব্রেকটা কিন্তু তখন ফ্রি ভাবে ঘুরবে না, ডিস্কটা তখন কিন্তু এই দুই ক্যালিপারের মধ্যে হালকা বেজে যাবে এবং এটার কারণে ফ্রিকশন বেড়ে যাবে, অটোমেটিকলি আপনার মাইলেজটা কমে যাবে। এই জন্য আপনার চাকার অ্যালাইনমেন্টটা দেখেন, অ্যালাইনমেন্ট আমি আবার সোজা করে দিয়েছি, আবার কিন্তু সবকিছু হয়ে গেছে। এই জন্য ডাবল ডিস্ক বাইকে চাকার অ্যালাইনমেন্ট খুবই ইম্পর্টেন্ট এবং এটা হচ্ছে চেইন অ্যাডজাস্টের সময় এই অ্যালাইনমেন্টটা করে। এই জন্য চেইন অ্যাডজাস্টমেন্টটা খুব সাবধানে করবেন। চাকার অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, অর্থাৎ চাকাটা সোজা আছে কিনা, তা খুব সহজে আপনি নিজেই পরীক্ষা করতে পারবেন। দুটি উপায়ে এটি পরীক্ষা করা যায়। প্রথম উপায়টি হচ্ছে দাগ গণনা। এক্সেল নাট যেখানে লাগানো সেখানে চেসিসে কয়েকটি দাগ থাকে। এক্সেলের উভয় পাশে দাগ গুনে দেখবেন নাটটি উভয় পাশে সমান দাগে অবস্থিত কিনা। ধরুন চেসিসের বাম পাশে 4 নম্বর দাগে এক্সেলটা আছে, তাহলে চেসিসের ডান পাশেও 4 নম্বর দাগে এক্সেলটা বসতে হবে। আমাদের এই বাইকে দেখা যাচ্ছে বাম পাশের এক্সেল নাটটি 6 নম্বর দাগে রয়েছে, কিন্তু ডান পাশের নাটটি 5 নম্বর দাগে রয়েছে, অর্থাৎ এখানে চাকার অ্যালাইনমেন্ট সঠিক নয়। দ্বিতীয় উপায়টিও সহজ। যেই নাটের উপরে থাকা স্ক্রু টাইট বা লুজ করে চেইন অ্যাডজাস্ট করা হয়, সেই স্ক্রুর দৈর্ঘ্য মাপতে হবে স্কেল বা কোনো কাঠি দিয়ে। উভয় স্ক্রুর দৈর্ঘ্য যাতে শতভাগ একই থাকে তা লক্ষ্য রাখতে হবে। উভয় পাশের দৈর্ঘ্য একই থাকার মানে হচ্ছে চাকা সোজা আছে, অ্যালাইনমেন্ট ঠিক আছে। উদাহরণ হিসেবে ধরুন বাম পাশের স্ক্রুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, তাহলে চেসিসের ডান পাশের স্ক্রুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হতে হবে। ডাবল ডিস্ক বাইকে চেইন অ্যাডজাস্টমেন্ট, চাকার অ্যালাইনমেন্ট করা খুবই ইম্পর্টেন্ট। এটাকে কোনো অবস্থায় অ্যাভয়েড করা যাবে না এবং কখনো কোনো আনাড়ি মেকানিকের হাতে আপনি এই চেইন অ্যাডজাস্ট করবেন না। এটা ডাবল ডিস্ক হোক আর সিঙ্গেল ডিস্ক হোক, আপনার শুধুমাত্র যে এটা এই ডিস্ক জ্যাম করছে তাও না, আপনি যদি এটাকে একটা চেইন ভাবেন, ধরুন এবার আমি ডিস্কটাকে কিন্তু এবার আমি একটা চেইন স্প্রকেট ভাবলাম, চেইনটা আছে, ধরলাম এভাবে চেইন আছে, চেইন সাথে এবার লাগানো আছে, এটাকে আপনি চেইন স্প্রোক কল্পনা করুন। এখন যদি আমি চাকার অ্যালাইনমেন্টের কারণে চেইন স্প্রোকেট যদি এরকম হয়ে যায়, চেইন তো ঠিকই সোজা আছে, তাহলে দেখেন এখন কি চেইনটা সঠিকভাবে ঘুরতে পারবে? চাকাটা জ্যাম হয়ে যাচ্ছে না? চাকাটা অবশ্যই জ্যাম হয়ে যাচ্ছে। এই জন্য আপনার সিঙ্গেল ডিস্ক বাইকেও আপনার যদি চাকার অ্যালাইনমেন্ট সঠিক না হয়, আপনার চাকা কিন্তু চেইন ঠিক মতো ঘুরতে পারবে না, জ্যাম হয়ে যাবে। আর ডাবল ডিস্ক বাইকে তো এটা খুবই ইম্পর্টেন্ট, চেইন তো জ্যাম হবেই হবে, সাথে সাথে ডিস্কও জ্যাম হবে। এই জন্য এটা অবশ্যই চাকার অ্যালাইনমেন্টটা সঠিকভাবে করবেন।